হ্যালো বন্ধুরা, ভক্ত ইটিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তা দেখো, আজকে একটা অন্য রেসিপি, রেসিপিটা বলো। আজকের রেসিপিটা একদম অন্যরকম। হুম, আর আজকের পানিশমেন্টটাও কিন্তু একদম অন্যরকম। হুম, তো রেসিপিটা কি কি আছে আজকে মেনুতে বলে দিচ্ছি। দেখো, কুমড়ো পাতা দিয়ে কুমড়ো শাক, গোটা ডিম, হাড় ছাড়া মাংস, চৌরি পাতার টক, চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা ছোকলা দিয়ে চাটনি একটা, এই যে। ঠিক আছে, মেনুতে এই আছে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তাহলে আমরা যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছাবে। হুম। তো পানিশমেন্টটা না দেখে কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পানিশমেন্টটা দেখতেই হবে। আর বেশি বক বক না করে ঝটপট ভিডিওটাকে শুরু করছি। 1 2 3 স্টার্ট। স্টার্ট।
ঘুরে গেছিল এর থেকে চলে গেল তো চিটিং। একটু জিতেছে বলে কত ভাজ মারছে। আমি কিছুই বলি নাই বন্ধুরা, আমি কিছু বলেছি? গেলি দেখাচ্ছে। এটা দেখে মনে হচ্ছে আমি জিতে গেছি। আজকে ওদের অবস্থাটা কি হয় দেখো, পানিশমেন্টটা কেমন আছে শুধু দেখো। তো বন্ধুরা তো আজকে বন্ধুরা, জিতেছে বলে পানিশমেন্টটা কি হয়, পানিশমেন্টটা কি হয় বারবার বলছে। আমি ভিডিওর মাঝখানে বলে গেছি চুরি পাতার টক আর হাড় ছাড়া মাংস। যারা বুঝতে পারোনি তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে এই দুটো মানে কি। চুরি পাতার টক আর হাড় ছাড়া মাংস দুটোরই কিন্তু কমেন্টে আমি উত্তর চাই। দেখবো কে পারে কে পারে না। হ্যাঁ হেভি হয়েছে কিন্তু। তো বন্ধুরা পানিশমেন্ট নিয়ে চলে আসছি। তো বন্ধুরা চলে এলাম পানিশমেন্ট নিয়ে। দেখা যাক ওনার কপালটা কত ভালো, দেখা যাক কপালে কি নাচছে। তো বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে এমন একটা জিনিস আজকে তোমরা মিস করবে সে মানে বলা আর নয়। তাহলে দেখো পানিশমেন্ট আমি চলে এসেছি, জিনিসটা কি। ইয়া এটা কি বলো তো? এইটাকে এখন খেতে হবে, কিচ্ছু করার নেই, কিন্তু যতটা পারবে ততটা খাবে। এবার পুরোটা যদি খেতে বলি তাহলে তো মরেই যাবে। এই যে ঠিক আছে, কি জিনিস শুধু দেখে নাও। আজকে ছাড়বো না, আমাকে সেদিনে সুযোগ পেয়ে দারুণ আমাকে এইটা ওইটা মাখিয়ে টাকিয়ে একদম যা তাই করেছে। ঠিক আছে, আজকে কিচ্ছু করার নাই। ঠাকুমা গো ঠাকুমা লম্বা লম্বা লাও, এবার কেমন খেতে মজা বুঝে এবার নাও। না ধরো, খাওয়া শুরু করো। তো বন্ধুরা হেরে গেছি, শাস্তি তো আমাকে পেতেই হবে। ঠিক আছে, তা আমাকে খেতে দিয়েছে কাঁচা লাউ। আর এর পরে যদি আমি কোনোদিন জিতি সেই দিনকে দেখিয়ে দেবো, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে। ঠিক আছে, কি করে শাস্তি দিতে হয় তা কি আর করবো। কথা কম কাজে বেশি, ভালো করে সবাই দেখতে পাবে যেন। বন্ধুরা কিন্তু কষ্ট করে দেখছে ভিডিওটা, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পেলে পানিশমেন্টটা কি, নিজের চোখে দেখে নিলে সবাই। তো বন্ধুরা পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার আসছি।
আর ভিডিও শেষে লাইক শেয়ার কমেন্ট এটা কিন্তু করতে একদম ভুলবে না। তোমরা যদি একটা লাইক শেয়ার কমেন্ট করো তাহলে আমাদের কিন্তু ভিডিও ভালো ভালো ভিডিও বানাতে খুব ইচ্ছা হবে, আর আমরা ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। ঠিক আছে, তো আসছি বন্ধুরা পরের ভিডিও নিয়ে। টাটা।